হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই চ্যানেল প্রিন্সেস আর্ট কালেকশন অ্যান্ড কুকিং স্টুডিও। আজকে নিয়ে আসলাম খুব মজাদার এবং মুচমুচে একটি খাবার, সেটি হচ্ছে পেঁয়াজি। নর্মাল পেঁয়াজি থেকে এটি একটু ভিন্ন স্বাদে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করি এই পেঁয়াজিটি। পেঁয়াজি তৈরি করতে প্রথমে নিয়েছি আমরা এখানে 1 কাপ পরিমাণের কুচনো আলু, তারপর নিয়েছি 2 কাপ মসুর ডাল বাটা। আলুটাকে কিন্তু খুব ভালো মিহি করে কেটে নিতে হবে, একদম চিকন করে কেটে নিতে হবে, মোটা হলে হবে না। তারপর তার মধ্যে দিয়ে দিব 1 চা চামচ মিক্স মশলা, দিয়ে দিব 1 চা চামচ হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিব তার মধ্যে লাল মরিচের গুঁড়ো 2 চা চামচ, স্বাদমতো লবণ, আদা রসুনের পেস্ট, তারপর তার মধ্যে দিয়ে দিব বেশ অনেকটা পরিমাণে কুচনো পেঁয়াজ। এখানে পেঁয়াজটা কিন্তু বেশি ব্যবহার করতে হবে, এতে স্বাদটা আরও বেশি বাড়িয়ে তুলবে। তারপর তার মধ্যে দিয়ে দিব কুচনো ধনেপাতা, কুচো কাঁচামরিচ। তারপর ভালো মতো করে সবগুলো উপকরণকে মাখিয়ে নেব। খুব ভালো মতো করে মাখাতে হবে। আমার মিশ্রণটা খুব ভালো মতো করে মাখানো হয়ে গিয়েছে। এবার ভাজার পালা। সেজন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে বেশ অনেকটা পরিমাণে সাদা তেল দিয়ে দিব। সাদা তেলের মধ্যে যখন তেলটা গরম হয়ে যাবে তখন তার মধ্যে দিয়ে দিব পেঁয়াজগুলোকে। তারপর ভালো মতো করে এপিট ওপিট গোল্ডেন করে ভেজে নেব। ভালো মতো করে এপিট ওপিট গোল্ডেন করে ভেজে নিলে হবে। আমার পেঁয়াজগুলো খুব ভালো মতো করে এপিট ওপিট গোল্ডেন করে ভাজা হয়ে গিয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।